কাঠ ফাটা গরমে জীবন যেন বেরিয়ে যাচ্ছে। ওই গাছের ছাদ একটু গড়িয়ে নি। এই কে তুমি? তুমি আর ঘোড়াটা চলে যাচ্ছ কেন? এটা আবার তোমার ঘোড়া কখন হলো? সে কি, তুমি আমার ঘোড়া নিয়ে চলে যাচ্ছ, আবার আমাকেই বলছো এটা আমার ঘোড়া কখন হলো? খবরদার, তুমি আমার ঘোড়াকে তোমার ঘোড়া বলবে না। কি? আমি আমার ঘর থেকে ঘোড়াটা নিয়ে এলাম, আর তুমি বলছো সেটা তোমার? বটে, এটা তো আমার ওই গাছের ছানা, এক্ষুনি হলো। তুমি বুঝে সুঝে কথা খাও, নাতে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ঠিক আছে, আমি তাহলে মহারাজের কাছে অভিযোগ করব। যা হবে মহারাজের কাছে হবে। বলো সওদাগর, তোমার কি অভিযোগ? মহারাজ, আমি গাছে ঘোড়াটি বেঁধে ঘুমাচ্ছিলাম, এই বেটা এসে তাকে নিয়ে যাচ্ছিল। কি হে, তুমি ওর ঘোড়া নিয়ে যাচ্ছ? হাই মহারাজ, এটি কখনো ওর ঘোড়া নয়, এটি আমার গাছের ঘোড়া। ছানাটি হতেই আমি তাকে নিয়ে চলে যাচ্ছিলাম, আর ওই বেটা উঠে বলছে কিনা ওটা ওর ঘোড়া। সব মিথ্যা মহারাজ, সব মিথ্যে। এ তো ভারী অন্যায়। গাছের ছানা হলো আর তুমি বলছো সেটা তোমার? তুমি দেখছি বড় দুষ্ট লোক, যাও এখান থেকে। কি ভাই, তোমার মুখে আমার হাড়ি হয়ে আছে কেন? আর ভাই, সে কথা বলে কি হবে, আমার ঘোড়াটি চোরে নিয়ে চলে গেছে। রাজার কাছে নালিশ করতে গেলুম, সে বলল কি না গাছের ছানা। রাজামশাই তাই শুনে তাকে ঘোড়াটা দিয়ে দিয়েছে। আচ্ছা, বুঝলাম। তুমি এখন একটা কাজ করতে পারো, তুমি আবার রাজামশাইয়ের কাছে গিয়ে বলো। মহারাজ, আমার একটি সাক্ষী আছে, কিন্তু সে কুকুরের ভয়ে আসতে পারছে না। অনুগ্রহ করে যদি কুকুরটিকে তাড়িয়ে দেন, তাহলে আমি আমার সাক্ষীকে নিয়ে আসবো। সিপাহী, এখন তোমার সাক্ষী নির্ভয়ে রাজসভায় আসতে পারে। এ কি সওদাগর, তোমার সাক্ষী ঘুমোচ্ছে যে? শিয়াল পণ্ডিত, তুমি ঘুমোচ্ছ যে? মহারাজ, কাল সারা রাত জেগে মাছ খাচ্ছিলাম, তাই আজ বড় ঘুম পাচ্ছে। এত মাছ কোথায় পেলে শুনি? কাল নদীর জলে আগুন লেগে গিয়ে সব মাছ রাখায় উঠে এসেছিল, আর আমরা সবাই মিলে সেগুলো খেলুম। কত মাছ মহারাজ, সে কি আর আমরা খেয়ে শেষ করতে পারি? শিয়াল পণ্ডিত কি পাগল হয়েছে নাকি? জলে আগুন লাগে এও কি সম্ভব? মহারাজ, ঘোড়াও কি গাছের ছানা হয়, এমনও কি কখনো শুনেছেন? যদি সে কথায় পাগলের কথা না হয়, তবে আমার কথাটার কি দোষ? তাই তো, ঠিকই বলেছো, এ কথা তো আমি আগে ভেবে দেখিনি। সিপাহী, ওই চোরকে ধরে নিয়ে আনো, ঘোড়া সহ। ধন্যবাদ শিয়াল ভাই, আজ তোমার জন্য আমি ঘোড়াটা ফিরে পেলাম। ও মা গো, বাবা গো, আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আর কোনোদিন করবো না। ও বাবা গো।